গীতা ভাই অনেক ভালো, সবাই আছে সাইডে, সবাই দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। তো গাইস গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু এ ফ্রেশ নিউ ব্লগ। তো গাইস ব্যাপারটা হচ্ছে এমন যে আজকে যাচ্ছি গাইস আমরা ওয়ান্স এগেইন ঘুরতে তারাপীঠ। কারণ তোমরা দেখেছিলে আগে একটা ব্লগে যে আমরা তারাপীঠ টিকিট কেটেছিলাম কনফার্ম 2 তারিখের জন্য। আজকে হচ্ছে 2 তারিখ, আজকে হচ্ছে গাইস এখন আমি স্টেশন অ্যান্ড গাইস বাকি লোক হচ্ছে সবাই আসবে শিয়ালদায় মিট করতে। বংশুমোহন, অভিষেক, সৌরভ, সাবস্ক্রাইবার 50,000 হলে মায়ের কাছে আমরা আসবো গাইস। 50,000 তো হয়ে গেছে, এখন টাকা হবে না। সে হচ্ছে রিক্সা, সামনে হচ্ছে আমার স্টেশন। আমি এসেছি টাকা তুলতে গাইস, উইথড্রল, সেভিংস। তো গাইস আমার এই হচ্ছে খরচা পুরো তারাপীঠ যাওয়ার, এই করে টাকা ভাই সব যা হবে সব কিছু করতে হবে আমাকে এর মধ্যে দিয়েই। বনগা থেকে যা লেভেলের ভিউ আর কিছু বলার নেই। সুমন গাইস হচ্ছে বাড়ি এসছে, মানে এখানে এসছে পুরো ওই ট্রেনটা ধরে। সামনে গাইস রাস্তা যাবো হাওড়াতে। চলো এবার তোমাকে সিনেমাটিক শট এনজয় করো। ফাইনালি গাইস হাওড়া চলে এসেছে আমরা পুরো পারফেক্ট টাইমিং এ। এটা হচ্ছে ভাই আমাদের ডিগি আর নাইস ভাই লাগেজ ভাই সব। কাকা থ্যাংক ইউ সো মাচ গো। আরে তবু হাওড়া স্টেশনে কি কিনছিস ভাই যাওয়ার সময়? এখন সময় খারাপ যাচ্ছে তাই ঘড়ি কিনছি ভাই। সময় খারাপ যাচ্ছে আর বেচারাটা হাতে ঘড়িটা নেই ভাই। ঘড়িটা কি হচ্ছে আগে ঘড়িটা? আমি হারিয়ার গাইস আমাদের ছিলাম এখানে পুরো 5 জন। বাট গাইস হ্যাঁ আমাদের ভাই ছাপড়ি ভাই চলে এসেছে আমাদের মধ্যে এখন। ছাপড়ি ভাই কেমন লাগলো বলো, কি ফোন না এগুলো? ধর চুলটা সোজা কর দেখি, ব্যাস এই যে আমার চ্যানেলের নাম সৌরভ পাল ব্লগ। এরকম ভাই শোন চ্যানেলের নাম ধরে বলতে হবে সৌরভ পাল ব্লগ। তাহলে আমি অভিষেক কিতনে ব্লগ। তো ভাই হচ্ছে আমাদের টিকিট, হচ্ছে আমাদের ট্রেন, আমাদের হচ্ছে গিয়ে D35556। সেটা হচ্ছে বাথরুম, ক্লিনই আছে বাথরুমটা ঠিকঠাক গাইস, চাপ নেই। আর চলো লক করে দিই। এটা জল পড়ছে তো, হ্যাঁ জল গাইস পড়ছে বাট অল্প পড়ছে। আর এটা হচ্ছে গাইস এখানে ভাই সবই আমাদের ভাই গাইস। এখন যাচ্ছি এখানে আমরা রামপুরহাট। আর হ্যাঁ সত্যি বলতে আমরা সিট আছে ভালো পাইনি, বাট লাভ নেই, আমাকে চলেছে অন্য জায়গায় সিট ফিট পাওয়ার জন্য। আর হ্যাঁ ঠিক বাজে টাইম এখন 12:55, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমরা ট্রেনে আছি। আর লাগবে প্রায় আমাদের 2 ঘন্টার মতো যেতে স্টেশন আমার রামপুরহাট। আর হ্যাঁ মেইন পার্ট যে আমার ট্রেনে কতক্ষণ আছে স্পিড 107 103 পার আওয়ার কিলোমিটার। আর হ্যাঁ আর এখন ট্রেন ঢুকছে নবগ্রাম। আর সত্যি বলতে আবার ফোন করছে সবাই আছে সাইডে, সবাই দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। না না আমি হাওয়া খাবো না, ঠান্ডা লেগে আছে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। লাগলো আমাদের এখানে আসতে 1.5 ঘন্টার মতো গাইস। যাই হোক হলো ঠান্ডা দাও নি। আমরা এটা কিনলাম গাইস ট্রেন থেকে, গীতা ভাই সাহেব ছোট বই একটা সুমনও কিনেছে। তো গাইস ফাইনালি আমরা তবু বলেছে হয়তো আমরা কোথায় এসে বসে আছি এখন। গাইস ট্রেনের মধ্যে অনেকে অনেক কিছু কেনে, বাট আমরা আজকে কিনলাম গীতা। দুদিনে দুটো নিলাম। এটা দাম হচ্ছে 20 টাকা করে। গাইস দামটা কোনো ফ্যাক্ট না, কিন্তু গাইস এই জিনিসটা রাখলে না অনেক আপদ বিপদ থেকে তুমি মুক্তি পেতে পারো। নেভি কিন্তু নেভি নেভি ওতে হবে না, ওতে হবে না, ওতে হবে না, ওতে হবে না। নেভি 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 গাইস 500 টাকা নাও, মানে টাকা না দিতে আমাদের পকেট কেটে গেছে সেগুলোই হয় ঠিক আছে। মানে সবাই মিলে আসলে একসঙ্গে। এখানে কাকা শশার দাম দেওয়া হচ্ছে, এখানে খাচ্ছে গাইস সব মালিক এখানে দুবাই। বড় নোট বের করছে বড় নোট। যাই হোক গাইস এখন আমরা মানে ফার্স্ট টাইম খাচ্ছি শশার মুড়ি খেয়েছি, কিলা খেয়েছি, এরকম শশা এখন। তো যাই হোক দেখতে পাচ্ছ এখন তপু কিন্তু মানে আমার দেখা দেখে কিন্তু ও মেসাজ করছে, দেখতে পাচ্ছ মেসাজ করছে। তো এখানে যাই হোক ভালো ছিল, লক্ষ্মী ছিল। সো আমার বাড়িতে সাইকেল দেখতে পেলে আমি ছাড়বো, বাড়িতে নিয়ে যাবো, বলবো এসো। না গেঞ্জিটা
টাকা ভালো নাও। কি করছে এগুলো? আমি লক্ষ্মী ছিল না এইগুলো দিতে হবে। তো গাইস বাই বাই ট্রেন পুরো 3টে পুরো 45 গাইস একদম পুরো কারেক্ট টাইম এখানে। এখন যাবো ওখান থেকে হচ্ছে খুঁজতে অটো ধরবো, দেন যাবো ওখান থেকে ভাই অটো ধরে আমাদের হোটেল কৃষ্ণগলিতে। ভালো হচ্ছে ওটাই বলছি, রাত আর দেওয়ার পার্থক্য। যাই হোক রাত 11টার সময় নেমেছিলাম আমরা। হ্যাঁ বাবারে বাবা, সে বলো না। তারপরে সেই হোটেল খোঁজা তো আরো মানে হোটেল খুঁজতে হয়েছে। আসলে ভিড় কম আছে, হবে না কারণ সব ফিক্স করা আছে, একটু ভিড় কম আছে এবারে। চলো তো ভাই, তো ফার্স্ট টাইম তারাপীঠ নাকি? ফার্স্ট টাইম নাকি মানে এর আগে এসেছিল তারাপীঠে? আচ্ছা ফার্স্ট টাইম। আমরা মানে আসতাম আগের বারে, বাট আগের বারটা কমপ্লিট হয়নি একসঙ্গে আসা। ছোট একটা ইনসিডেন্সের জন্য আসতে পারিনি, এই বছর চলে যাবে। কথা আছে না, আর এইটা দেখ, কিছু মনে পড়ছে দেখে সেই রাত 11টা, হ্যাঁ ভিক্টোরিয়ার বাগানটাতে। মানে একটা জায়গায় মানে ভাড়া কত রকম হয়, এখানে 50, ওখানে 20, এখানে 10, ওখানে 30। যাই হোক গাইস, এখন হচ্ছে আমরা আছি পুরো স্টেশনের বাইরে, এসছি পাঁচপাতার মোড়ে ধোয়ার জন্য টোটো। সত্যি বলতে গাইস অনেকটাই ভাড়া ডিফারেন্স হয়েছে এখানে। যাই হোক টোটো আসুক, টোটোয় উঠবো, দেন যাবো হোটেল কৃষ্ণগলিতে। আমরা ধরে ফেলেছি টোটো, আর এটাই করে যাচ্ছি আমরা আমাদের হোটেলের দিকে। কারণ আগের বারে এসে যেখানে ছিল ওরা ওখানে যাচ্ছি। হ্যাঁ সাবস্ক্রাইবার বলে কথা। অলরাইট গাইস, তো ফাইনালি চলে এসেছি এখন আমরা আমাদের রুম নাম্বার গাইস, সেই সেম গাইস 204। এই যে রুম নাম্বার নিউ করেছে, রংটা নিউ করেছে। আর আমাদের গাইস সেই ছিল একদম সেই খাট টাইট, সুমনের সেই প্রিয় খাট। খাবো তারপর চান করবো। আর গাইস এটা সেটা মানে একটা মেয়ে করছে, ঠিক আছে? মানে বিয়ের জন্য গাইস দুবাইয়ে চাকরি করে গাইস, নেভি গাইস। মান্থলি মাইনাস হলো 60 হয়ে যায়। একটা সুন্দর নরম ভদ্র মেয়ে চাই বাড়ি গাইস বনগাঁতে। এন্ড চিনতে পারলে গাইস কন্টাক্ট টু বংশমন, বংশমনের বন্ধু হয়। বলো তোমার কেমন মেয়ে লাগে বলো? আর এটা বলে দেয় যে বিদেশ নিবাসী, যে আমাকে পছন্দ করবে, যে আমি পছন্দ করবো। মানে গাইস এটা কিন্তু বছরে হয়তো 2 মাস থাকে হয়তো বাড়িতে নাকি, আর গাইস 10 মাস থাকে হচ্ছে গিয়ে দুবাইতে। তো গাইস যে কোনো মেয়ে থাকো, যারা গাইস মানে ভালোবাসো একে না এর টাকাকে, কন্ট্যাক্ট হিম এন্ড গাইস বিয়ে করে থাকে, ঠিক আছে? হচ্ছে মেইন কাজ খাওয়া, কারণ সত্যি বলতে খাওয়া আমার শরীর কারো কারণে চলছে না। আর আমি আমার ভিডিও করছি গাইস ফ্রন্ট ক্যামেরায়। আমি সত্যি বলতে ফ্রন্ট ক্যামেরায় খুব কমই ভিডিও করি। সে হলো সেই রাস্তা, একদম ফেমাস রাস্তা সামনে হচ্ছে গাইস, গেলে পুরো তারামা শহনি। আমরা যাবো হচ্ছে সামনে হোটেলটা, যার নাম হচ্ছে আশুতোষ হোটেল। খুব নোংরা আয়নাটায়। যাই হোক দাও দাদা, জিনিস দেখবে, ওই দেখো চিকেন চাপ। আর জিনিস দেখবে, ওই দেখো কমপ্লিট। কোনটা খাবে? তো এসে হচ্ছে আমাদের মেইন খাবার একদম গাইস, ডবল ডিমের অমলেট, আলু ভাজা গাইস, তরকারি গাইস, ডাল দিয়ে মাখানো ভাত। 2 hours later. সো যাই গাইস, এখন বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে তবু ভিডিওটা আমি কন্টিনিউ করছি, কারণ আস্তে আস্তে পেট ব্যথা হচ্ছে, ঠিক আছে গাইস? আমরা সবাই বসে আছি এখানে, দেখতে পাচ্ছ। আমাকে সুমন করতে বলেছে। আমার নামে কেস খাওয়া দিল, দেখেছিস? হ্যালো গুগল, তবুর বউ কেমন আছে সেটা বলো, নামটা বলো। হলো তোমার কাকা হলো তোমার। যাই হোক তবুর সাথে দেখা করতে ভাই এসছে, আর তবু না বাথরুমে গেছে, ঠিক আছে? আর ও ভিতরে গিয়ে ফাজলামি করছে, ঠিক আছে? এই মানে ফোনের মাধ্যমে গুগল অন করে দিয়ে। ভাই ভিডিও কেমন লাগে? ভাই ভিডিও কেমন লাগে? হ্যাঁ ভালো, ওই জন্যই এলাম। তাই? আচ্ছা ভালো লাগলো তোর ভিডিও, বলছে। আজকেরটা দেখেছিস? আজকেরটা দেখেছিস? দেখেছে আজকেরটা দেখো, স্টোরিটা দেখেছি। স্টোরি দেখেছিস? তবু দেখেনি আজকেরটা। 100 কে কবে হবে রে? হবে না, 50 থেকে 60 এত কম টাইম লাগে। বাথরুম থেকে ছাপলানোর পর বাথরুম থেকে এখন বেরোলাম। আমার গাইস ভাইটা হচ্ছে এসেছিল পাঁশকুড়া থেকে মন্দিরে দেওয়ার জন্য পুজো। এই বছর 1 লাখ পার হয়ে যাবে। কি করে বলছিস জানি না, আমার নিজে কেমন লাগছে একটা। 2 লাখের কাছাকাছি চলে যাবে ভাই। আমি ব্লগ বন্ধ করে এলাম গাইস, টাটা। 2 লাখ এই মাত্র মার্চ, এখনো 9 মাস বাকি আছে। দেখা যায় গাইস, হোপ ফর দ্য বেস্ট।
এইগুলো 1 লাখ পার 1.5 লাখ টাকা ধরে ভাই। মা তুমি দেখো আমায়, ঠিক আছে যাওয়ার হবে গাইস, বাকিটা পরে দেবো, ঠিক আছে। ফাইনালি যারা দেখলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব কিছু করে দিও গাইস। আমার জাস্ট এডিটিং সব তো কমপ্লিট হয়ে যায় গাইস, এই যে এতটার মতো। আর টাটা টেক কেয়ার, বাই, লাভ ইউ লাভ ইউ লাভ ইউ অল। গাইস যা যা থাকো তারাপীঠের মধ্যে, এখন হচ্ছে আমরা আছি কৃষ্ণকলি হোটেল রুম নম্বর 204-এ। আর যা যা থাকতে মানে আসতে চাও গাইস, আজকে 3 তারিখ, কালকে গাইস 4 তারিখ পুরো থাকবো, চলে এসো গাইস, দেখা যাবে। লাভ ইউ লাভ ইউ লাভ ইউ অল গাইস, টাটা টেক কেয়ার, বাই। ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো, টাটা।